এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম শালাদুলা ভাই নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা কি করতে যাচ্ছি? আমরা আজকে খাবো ভাত, এগ গ্রেভি, স্পাইসি চিকেন কষা, আলুর দম এবং সাথে আছে টমেটো, পেঁয়াজ, লেবু ও কাঁচামরিচ। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। 3, 2, 1, go. বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কোনো কথা হবে না, শুধু খাওয়া। ব্যাপক ক্ষুধা লাগছিল, সকাল থেকে খাইনি একটা ভিডিও করার জন্য। মজা হয়েছে কিন্তু। আস্তে খাও, আজকে তো কোনো চ্যালেঞ্জ নাই। খাবারটা আসলে স্পাইসি হতে বেশি ভালো লাগে। আলুর দম বহুদিন পরে খাচ্ছি। আচ্ছা, আপনাদের কি মনে আছে কি জানি না, আগে কিন্তু বাহিরে অথবা এখনো বাইরে বল নিয়ে আলুর দম বিক্রি করতো, এটা কিন্তু ব্যাপক মজা লাগতো খাইতে। তারপর ঝালমুড়ির সাথে আলুর দম দেওয়া হয়, ওই ঝালমুড়িটাও ব্যাপক খুব মজা। ঝালমুড়ির কথা বলে আজকে খাবারের কথা বলে, আজকে খাবারটা যেটা টেস্ট। আজকের আইটেমগুলো
আমাদের মতো আমরা কিন্তু শান্তিতে পছন্দ করি। সবাই ঝাল না হলে ভালো না খেতে। ব্যাপক স্পাইসি, অনেক ঝাল। চিকেন লেগ পিস এই ডিমটা মানে পারবো না খেতে, তুমি নিয়ে নাও। ওকে, পাঁচটা রাখেন। আমার সেটা তো ঠিক আছে, যা দিলে তাই খাবো সত্যি। আজকে খাওয়াটা অনেক সেরা সেরা জাস্ট সেরা, অনেক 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 বেশি স্পাইসি। তোমার জানা লাগে না? আমার তেমন লাগতেছে না, তোমার প্রচুর লাগতেছে। বেশি লাগতেছে? হ্যাঁ, আমার মনে হচ্ছে ঝালা তারা খাওয়াটা বেশ মজা হয়েছে। এরকম একটা খাবার ঝাল না হলে ভালো লাগে। বাইরে আপনাদের নববর্ষের কিভাবে কাটাবেন অবশ্যই আমাদের জানাবেন, আমাদের সাথে শেয়ার করবেন কী করলেন না করলেন। অবশ্য করার কিছুই নেই, যেহেতু বাইরে বেরোতে পারেনি, শেয়ার করবে।
জ্বালাতেছে না খাও আমি খাও আমি তো খাচ্ছি যদি অনেক ঝাল কিন্তু অনেক মজা এটা কিন্তু সত্যি ঝালের জন্যই মজা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন কারণ অনেক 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 ঝাল লাগতেছে তাড়াতাড়ি খাও তো মজা করে খেতেছে সামান্য খেতেছে আর সামান্য না শেষ ওকে, তাহলে খাওয়া দাওয়া শেষ। সবার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক, সাবস্ক্রাইব, শেয়ার বেশি বেশি করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, বেশি বেশি বেল আমাদের আইকন অবশ্যই ক্লিক ট্যাপ করে করবেন। রাখবেন। হ্যাঁ, অবশ্যই বেল আইকন ট্যাপ করে রাখবেন টু গেট নোটিফিকেশন অ্যাবাউট আওয়ার ভিডিওস। ওকে, লাভ ফ্রম ভোজন ফ্যামিলি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।